সো হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। সো আজকে আমি দেখাবো এই টর্নেডো ভিডিও কীভাবে সেট আপ করতে হয়। আমাকে 2-3 জনে কমেন্টে আস্ক করছিল যে এই কিউবটা কীভাবে সেট আপ করবো, আমাদেরটা অনেক লক করতেছে, তো কীভাবে এটা মানে পারফরমেন্সটাকে এটা কীভাবে ভালো বানানো যায়। সো সেটাই আজকে দেখবো। সো লেটস বিগিন। সো আরেকটা কথা বলি, অনেকে আছে যে কিউবটা ক্লিন করতে জান না, মানে পারফেক্টলি কীভাবে টর্নেডোটা ক্লিন করতে হবে সেটা অনেকেই জানে না। সো আমি 3-4টা স্টেপ দেখে দিতেছি, সেগুলো আপনারা ফলো করবেন। সো আমি কিউবটা অলরেডি ক্লিন করে রাখছি, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার ডিসঅ্যাসেম্বল করছি। তো সর্বপ্রথম পিসগুলো ক্লিন করার আগে আপনারা কোরটাকে ক্লিন করবেন কীভাবে। একটা টল নেবেন, দেন সবার আগে যে এই সাইডগুলো দেখতেছেন, এই সাইডগুলোতে এগুলো আগে আপনারা ভালো মতো ক্লিন করবেন, প্রত্যেকটা সাইডে, ঠিক আছে, এভাবে। দেন এই সাইডগুলো ক্লিন করার পরে ভিতরে দেখবেন যে নিচে একটা সারফেস আছে, এখানেও আপনাকে ক্লিন করতে হবে এইভাবে, ঠিক আছে। এভাবে নিচে বা আঙ্গুল দিয়ে এভাবে কিপটা এই পিসটা এভাবে ঘোরাতে পারেন, ভালো মতো ক্লিন করবেন প্রত্যেকটা সাইডে। অ্যান্ড দেন পিসের কথা বলি যদি, তো সবার আগে এভাবে পিসটা এবারে নেবেন। আপনারা এই সাইডগুলো আগে ক্লিন করবেন, ঠিক আছে, এই সারফেসগুলো এভাবে, ঠিক আছে। দেন আপনারা এই সাইডে আসবেন, এই সাইড এগুলো সব ক্লিন করবেন ভালো মতো। দেন এই ট্র্যাকগুলো ক্লিন করতেই হবে, ঠিক আছে, এই ট্র্যাকগুলো এভাবে ক্লিন করবেন। দেন এই যে এভাবে ভালো মতো ক্লিন করতে হবে। আর দেন কর্নার পিসগুলো যদি কথা বলি, তো শুধু এই ট্র্যাকগুলো ক্লিন করবেন এভাবে ভালো মতো। দেন এই পিসগুলো এভাবে আপনারা প্রত্যেকটা পিসে করবেন। সো ক্লিন করে অ্যাসেম্বল করার পর আপনাকে 2টা এইচ পিস বের করতে হবে। দেন 3টা লুপ প্রয়োজন, আমি যেভাবে পার্সোনালি করবো আমি সেভাবেই দেখাচ্ছি। লুপ হিসেবে ইউজ করি ডায়ান, ময়ো V1 অ্যান্ড ট্র্যাক্সিস 50K। দেন সবার আগে আপনাকে একটা এইচ পিস অ্যান্ড কর্নার পিস খুলতে হবে। দেন এইচ পিসটাকে নিয়ে ট্র্যাকে এক ড্রপ ময়ো V1 ডালবেন এভাবে। এটা থেকে আবার পিসগুলো লাগে একটু ব্রেকিং করতে হবে। দেন আরেকটা এইচ পিস খুলবেন, এই পিসগুলোতে আপনি এক ড্রপ ট্র্যাক্সিস 50K দেবেন এভাবে এক ড্রপের মতো। দেন এই ট্র্যাকেও একটু দিবেন, অনেক অল্প পরিমাণ, দ্যাটস ইট। আবার ব্রেকিং করতে হবে। সো ট্র্যাক অ্যান্ড সাইড পিসে দেওয়ার পর আপনাকে এই জায়গায় এই একটা দেখতেছেন, এখানে অনেকেই কিন্তু লুব ইউজ করেন। এটা কিন্তু আসলে একটা কানেক্টেড সারফেস, এটা যখন কিউবটাকে মুভ করে এখানে কিন্তু দেখতেছেন একটা ডাউনহিল টাইপের একটা কোন আছে, মানে একটু বাঁকা আছে, সেটা এটার সাথে মানে ম্যাচ হয়। সো এখানেও লুপ দিতে হবে। এখানে আমি 50K দিব, জাস্ট এক ড্রপ, ঠিক আছে। দেন এটাকে আবার ব্রেকিং করবেন। তো টেনশনিং মধ্যে আসি। সেন্টার পিসটা খোলার পর এই যে উপরের যে সাইডটা আছে, যেটা যে উপরের যে ইয়াটা, এই প্লাস্টিকটা, এটা আমি রাখছি 1-এ। দেন যে ভিতরেরটা রাখছি আমি 2-তে। এরপর এই সেটিংটা আমার পছন্দ মনে হয় এই কিউবের জন্য একবার পারফেক্ট, ঠিক আছে। কর্নার কাট দেখেন, এটা অনেক বেটার, ঠিক আছে, একদম এফর্টলেস। রিভার্স, ফোকাস করি, রিভার্সও অনেক ভালো করতেছে। একটু মানে এখানে এসে একটু লক করে, বাট রিভার্স করতেছে ভালোই, একটু ফোর্স লাগবে জাস্ট। এখানে রাখছি আমি সেকেন্ডে, কারণ থার্ডে একটু বেশি স্ট্রং হয়ে যায় এই সেট আপের সাথে। এখন কিউবটা আমার মানে পারফেক্ট। আপনাদেরকে এটা ব্রেকিং করতে হবে, মানে
লাইক 1-1.5 সলভ দেওয়ার পরে ফাইনাল রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। এখন কিউবটা অনেক ভালো পর্যায়ে আছে, এটা ফিলটাও এখন অনেক জোস হয়ে গেছে। তো আশা করি যারা আমাকে কমেন্ট করছিলেন যে কীভাবে সেটা করবো তাদের সমস্যাটা মানে ফিক্স করতে পারছি। আর যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটা প্রেস করে দিন, কারণ অনেক ক্লোজ আছি আমরা 500 সাবস্ক্রাইবারের। 500 সাবস্ক্রাইবার হলে আমি গিভঅ্যাওয়ে করবো, তো 500 সাবস্ক্রাইবার করে দেন ভাই। এটাই। সো থ্যাংকস ফর ওয়াচিং।